আপনি কি পোকো এক্স থ্রি ইউজার? আপনি কি বয়া M1 বা বয়া M1 প্রো ইউজ করতে চাচ্ছেন কিন্তু পারছেন না পোকো এক্স থ্রিতে? পোকো এক্স থ্রিতে আপনি কোনো এক্সটার্নাল মাইক ইউজ করতে পারছেন না, এক্স থ্রি ইউজ করে বয়া M1 বা বয়া M1 প্রো এক্সটার্নাল অডিও ইউজ করতে পারছেন না? আজকে ভিডিওটা হবে আপনার জন্য যুগান্তকারী একটি ভিডিও। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনি আপনার সমস্যার সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। Hello guys, this is Sabbir from Sabbir View. Welcome to my YouTube channel with a brand new video. YouTube জার্নিতে আমরা প্রতিদিন নানা রকম সমস্যার সম্মুখীন হই। বেসিক্যালি আমরা কমন কিছু সমস্যার সম্মুখীন হই, সেগুলো হচ্ছে হয় ভিডিও কোয়ালিটি কিংবা কন্টেন্ট নিয়ে। আর ভিডিও কোয়ালিটি কন্টেন্ট সব ঠিক থাকলে সাউন্ড সিস্টেম নিয়ে ঝামেলায় পড়ি। আর সাউন্ড সিস্টেমও ঠিক থাকলে হয়তো বা আমাদের ডিভাইসের সাউন্ড সিস্টেমটা ভালো আসতেছে না, সেই ব্যাপারটাও নিয়ে আমরা অনেক ঝামেলায় পড়ি। এই ডিভাইস দিয়ে ভিডিও করছি এবং বা যে ডিভাইস দিয়ে আপনারা এই ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে পোকো X3। ইয়েস, পোকো X3। আমিও পোকো X3 ইউজার এবং পোকো X3 ইউজ করতে আমার নানা রকম সমস্যার সম্মুখীন হয়েছি। ফার্স্ট অফ অল সমস্যার সম্মুখীন হয়েছি পোকো X3 যেই রিসেন্টলি আপডেটটা আসছে, এই আপডেটটার কারণে প্রসেসর এবং মাদারবোর্ড দুটোই দুর্বল হয়ে গিয়েছে। যে পোকো X3 যে আপডেটটা আসছে, ওই আপডেটটার সাথে সাথে বড় দুটা সমস্যার দেখা দিয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা টোটালি ডেড হয়ে গিয়েছে, আর অনেকের হয়তো বা ব্যাক ক্যামেরাটাও নষ্ট হয়ে গিয়েছে। আর সেকেন্ড যেই প্রবলেমটা দেখা দিয়েছে, এই ফোন দিয়ে কোনো ধরনের এক্সটার্নাল অডিও রেকর্ড করা যাচ্ছে না, অর্থাৎ এক্সটার্নাল কোনো মাইক্রোফোনই কাজ করছে না। এই মোবাইলের যে এক্সটার্নাল অডিও রেকর্ড হচ্ছে না বা যে সমস্যাটা দেখা দিয়েছে সে সম্পর্কে আমার কোনো প্রকার ধারণাই ছিল না। আমি যেহেতু একজন ইউটিউবার প্লাস আমি পোকো X3 দিয়ে ভিডিও করি, সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি বেটার করার জন্য আমি বাজারে গিয়ে SX9 এবং অডিও রেকর্ড করার জন্য বয়া বাই M1 প্রো মাইক্রোফোনটি কিনে নিয়ে আসি। আমি খুবই হতাশ এবং বিচলিত হই, কারণ হচ্ছে আমার কোনো মাইক্রোফোন, এক্সটার্নাল কোনো মাইক্রোফোনই আমার এই মোবাইলে কাজ করতেছিল না। যার কারণে আমি নানা রকম ইউটিউব ঘাটাঘাটি করে নানা রকম মানুষের সাজেস্ট শুনি। কেউ বলছে ইউটিউব ভিডিওতে যে আপনার গুগল অল ডাটা ক্লিয়ার করার জন্য, কেউ বলছে পসিবল হলে গুগলটা আপডেটের কারণে এই প্রবলেমটা হচ্ছে। কেউ আবার আমাকে এই পরামর্শ দিয়েছে যে গুগল যদি পসিবল হয় আনইনস্টল করা। M1 প্রো এবং SX9টা আনার পরে যখন কাজ করছিল না, তখন আমি পুরাই হতাশ হই এবং এটার সলিউশন দেখার জন্য ইউটিউবে নানা রকম ভিডিওস দেখা শুরু করি এবং ভিডিওস দেখার সাথে সাথে ওই হিসাবে কাজ করি, কিন্তু পুরো প্রচেষ্টায় আমি ব্যর্থ। SX9 ওয়্যারলেস মাইক্রোফোনটি Type-C to Type-C দিয়ে ভালোভাবে কাজ করছিল, কিন্তু আমার বয়া বাই M1 প্রোটা কোনোভাবেই কাজ করছিল না। হঠাৎ করে আমার মাথায় আসে, যেহেতু SX9 C2টা C টাইপ দিয়ে কাজ করছে, তাহলে কেন এটা কাজ করবে না C টাইপ দিয়ে? এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে এটা C টাইপ দিয়ে কীভাবে? এটা তো হচ্ছে হেডফোন জ্যাকপট, এটা দিয়ে কীভাবে আপনি সাউন্ড রেকর্ড করবেন? আমি সাথে সাথে বাজারে গিয়ে একটা হেডফোন জ্যাকপট বা C টাইপ কনভার্টার কিনে নিয়ে আসি। আমি সুন্দর করে C টাইপ কনভার্টারটা লাগিয়ে এখন আমি চার্জার পোর্টে এই জিনিসটা লাগিয়ে আমি ভিডিওটা করি। এখন আপনাদেরকে সরাসরি এই কনভার্টার লাগিয়ে সাউন্ড রেকর্ডটা কেমন হচ্ছে সেটা আপনাদেরকে শোনাবো। চলুন শুনে আসি। আপনারা এখন যে অডিওটা শুনছেন সেটা হচ্ছে বয়া বাই M1 প্রো এবং কনভার্টার দিয়ে, যেটা আমি নিনজা টেকনিকের কাজে লাগিয়েছি। তো আশা করি সাউন্ড কোয়ালিটিটা আপনারা সম্পূর্ণ শুনছেন এবং আমার প্রিভিয়াস কয়েকটা ভিডিও আছে, সেখানেও আপনারা বয়া বাই M1 প্রোর সাউন্ডটা শুনতে পাবেন, কারণ আমি সম্পূর্ণ এই কনভার্টার দিয়ে কাজ করেছি, কথা বলেছি। যারা পোকো X3 বা পোকো সিরিজের সেটগুলো ইউজ করছেন কিন্তু বয়া বাই M1 বা বয়া বাই M1 প্রো এক্সটার্নাল অডিও যারা রেকর্ড করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই পারছেন না, আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই। তো ভিডিওটা যদি এতটুকু আপনার উপকার এসে থাকে তো অবশ্যই আমার চ্যানেলকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে গিয়ে পেজটা একটু দয়া করে ফলো করে দিবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ। নেক্সট কোনো সমস্যার সমাধান নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আজকের জন্য টাটা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।